apnea snores. আপনার পরিবারের কোনো সদস্য কিংবা যদি আপনি নিজে ঘুমানোর সময় নাক ডাকেন, তবে এটি আপনার জন্য অনেক বড় কিছু না হলেও ঘুমানোর সময় আপনার আশেপাশে যারা থাকে তাদের জন্য এটা অনেক বিরক্তিকর একটি বিষয়। এই নাক ডাকার বিষয়টি নিয়ে পরবর্তীতে সবার মাঝে আপনাকে হাসির পাত্র হতে হয়। তাই এই সমস্যাটি থেকে মুক্তি পাওয়ার জন্য তৈরি করা হয়েছে এই আধুনিক ডিভাইসটিকে। এটিতে ব্যবহার করা হয়েছে এয়ার ফিল্টারেশন সিস্টেম, যা ঘুমানোর সময় নাক ডাকা বা ডাক্তারি ভাষায় যাকে বলা হয় স্লিপ অ্যাপনিয়া কমিয়ে আনতে সাহায্য করবে। এটার দাম রয়েছে 100 থেকে 200 টাকার ভিতরে। কেনার জন্য লিঙ্ক থাকবে কমেন্ট বক্সে।